মাদকের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন দিনাজপুরের তরুণ ক্রীড়াবিদ সাখাওয়াত হোসেন সাকিব। ঢাকা 0 পয়েন্ট থেকে যাত্রা শুরু করে যমুনা নদীর সাঁতরে এবং দীর্ঘ পথ ম্যারাথন দৌড়ে পাড়ি দিয়ে অবশেষে পৌঁছান দিনাজপুরে। এই অর্জনে তাকে দেয়া হয়েছে গণসংবর্ধনা। দিনাজপুর প্রতিনিধি মোফাজ্জলুল মাজেদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। মাদকের বিরুদ্ধে এসো দৌড়াই এই স্লোগানকে সামনে রেখে গত 2 এপ্রিল ঢাকা 0 পয়েন্ট থেকে যাত্রা শুরু করেন তরুণ ক্রীড়াবিদ সাখাওয়াত হোসেন সাকিব। পথে যমুনা নদীর সাঁতরে পার হয়ে টানা ম্যারাথন দৌড়ে এগিয়ে চলেন গন্তব্যের দিকে। দীর্ঘ এই পথ চলা শেষে 8 এপ্রিল বিকেলে পৌঁছান দিনাজপুর 0 পয়েন্টে। তার সঙ্গে পুরো অভিযানে সহযাত্রী ছিলেন সাইকেলিস্ট রাব্বি। এদিকে তার এই অনন্য অর্জনে দিনাজপুরের ঐতিহাসিক গোরে শহীদ বড় ময়দানে গণসংবর্ধনার আয়োজন করে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস। এই যে শক্ত মনোবল, এটা আমাদের বর্তমান যুব সমাজের জন্য একটা শিক্ষা, আমি বলবো অনুকরণীয় শিক্ষা। আমাদের যুব সমাজ বর্তমানে মাদকে আসক্ত, নানান ধরনের সামাজিক ব্যাধি, মোবাইল ফোন, মোবাইল গেমস, বিভিন্ন ধরনের অনলাইন জুয়া, বিভিন্ন কিছুতে আসক্ত হয়ে আছে। তার মধ্য থেকে যে এই যে সাকিব এবং রাব্বিদের যে উত্থান, এটি আমাদেরকে হয়তোবা ইঙ্গিত দিচ্ছে যে আমরা পথ হারাবো না, আমরা আবার পথ ফিরে পাবো। আমাদের যুব সমাজ যদি এই ধরনের যারা ত্যাগী আছে, যারা নিজের মনোবল এবং নিজের ইচ্ছা শক্তি বলে বলিয়ান হয়ে পৃথিবীর শক্ত শক্ত যেই হার্ডলগুলো আছে সেগুলো অতিক্রম করতে পারে, এই শিক্ষা থেকে যদি আমাদের তরুণ প্রজন্মরাও যদি তারা যদি উৎসাহিত হয়, তাহলে তারাও পথ হারাবে না, তারাও এগিয়ে যাবে। নিজের এই অর্জনে উচ্ছ্বসিত সাকিব বলছেন, দেশের যুব সমাজকে মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করাই ছিল তার মূল লক্ষ্য। ঢাকা থেকে দিনাজপুর দৌড়ে দৌড়ানোর একটা অনেক দিনের পরিকল্পনা ছিল আমার। আর সেই সুবাদে আমি একটি স্লোগান সাথে নিয়ে রানিং করি। স্লোগানটি হলো মাদকের বিরুদ্ধে এসো দৌড়াই। এটি মূল এটা আমার স্লোগানটার একটাই কারণ, আমাদের দেশে এখন মাদকাসক্তর হার বাড়ে যাচ্ছে, যে কারণে সকলকে সতর্ক রাখার জন্য এবং থাকার জন্য এই আহ্বান করা। দৃঢ় মনোবল আর লক্ষ্য থাকলে অসম্ভবকেও জয় করা যায়, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত সাখাওয়াত হোসেন সাকিব। বিজয় টিভি নিউজ ডেস্ক। এবং দিনাজপুরের গত পরশুদিন পর্যন্ত